সোল্ডারিং আয়রনের বিট কালো হয়ে যাবার প্রধান কারণ অতিরিক্ত তাপ। অ্যাডজাস্টেবল আয়রনের ক্ষেত্রে তাপমাত্রা কমিয়ে রাখুন, শুধুমাত্র কাজের সময় প্রয়োজন মতো বাড়িয়ে নিন। সাধারণ আয়রনের ক্ষেত্রে সিরিজে 100 ওয়াটের একটি বাল্ব ব্যবহার করা যায়, তবে অনেক সময় বাল্ব ভেঙে যাওয়ার ভয় থাকে। এছাড়া একটি বেড সুইচ এবং একটি ডায়োড দিয়ে ডায়াগ্রাম অনুযায়ী কানেকশন করে নিলেও তাপমাত্রা কমানো বা বাড়ানো যায়। সুইচ অফ করলে হিট কম হবে, আর অন করলে বেশি হিট হবে। নতুন কেনার ক্ষেত্রে এই তাতালটি নিতে পারেন, এতে হাই এবং লো করার জন্য সুইচ লাগানো আছে। আরও স্মার্ট চাইলে ফ্যানের রেগুলেটর ব্যবহার করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো টিপসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।